দা খুব বড় মাছ। ওই দেখো বড় মাছ ওইখানে। ইয়েস, পোকারি। পোকারি। কাকা বলছে আরেকটা আছে বড়শিতে, একটা উঠেছে আরেকটা আছে, আর আমি তো বিশাল এক মাছ ধরেছি। ও, আরেকটা আছে। লাইন বাই লাইন, এই দেখো মাছ আর মাছ। আরেকটা আরেকটা আছে বলছে, দেখুন একে বলে মাছ ধরা। দেখলে একবারে চারখানা পোকারি।